ভয়াবহ বন্যা ও ঘূর্ণিঝড়ে ভেঙে পড়েছে উত্তর আফ্রিকার দেশ লিবিয়ার উপকূলীয় অঞ্চল। এই দুর্যোগে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটির উপকূলীয় বন্দরনগরী দেরনা। বাঁধ ভেঙে ভেসে গেছে কয়েক হাজার ঘরবাড়ি। নিহত ও নিখোঁজ রয়েছেন হাজার হাজার মানুষ। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, ঘূর্ণিঝড় ও বন্যায় পুরো পরিবার নিশ্চিহ্ন হয়ে গেছে। এমন ঘটনা ঘটেছে অসংখ্য। এখন পর্যন্ত প্রায় 20,000 মানুষের প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় সময় বুধবার পর্যন্ত 6,000-এর বেশি মানুষের মৃত্যুর খবর নিশ্চিত করেছে আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত লিবিয়া সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি সাদেদ্দিন আব্দুল ওয়াকিল। দেশটিতে বন্যায় হতাহতদের পরিমাণ এতটাই যে চিকিৎসকরা বলছেন হাসপাতালগুলো তাদের চিকিৎসা সেবা দিতে ব্যর্থ হচ্ছে। International Standard University, New Dimensions in Education. এর ফলে পানিবাহিত রোগের আকার বেড়ে তা লিবিয়ার স্বাস্থ্য ব্যবস্থার উপর চাপ সৃষ্টি করতে পারে। এই অবস্থা থেকে উত্তরণে পরিষ্কার পানি, নিরাপদ স্যানিটেশন ও স্বাস্থ্য সুবিধা প্রয়োজন, যা এই মুহূর্তে একেবারেই দুর্লভ। এমনকি অস্বাভাবিক হারে প্রাণহানির ঘটনায় হাসপাতালগুলোর মর্গেও নেই মরদেহ রাখার জায়গা। দেরনার সড়কে সারিবদ্ধভাবে পড়ে আছে বহু মরদেহ। সবচেয়ে ক্ষতিগ্রস্ত গ্রামগুলোয় পৌঁছানো কঠিন হওয়ায় প্রাণহানির সঠিক হিসাব পেতে আরও সময় লাগবে। জরুরি সহায়তাকারী দলগুলো ধ্বংসস্তূপের মধ্যে জীবিত এবং মৃতদেহের খোঁজ চালিয়ে যাচ্ছে। স্থানীয় কর্মকর্তারা ইসলামী বিশ্বাসকে সম্মান করার চেষ্টাস্বরূপ মৃতদেহগুলোকে 3 দিনের মধ্যে দাফন করতে চাইছেন। লিবিয়ার মন্ত্রী পরিষদ বিষয়ক প্রতিমন্ত্রী আদেল জুমা জানান, নিখোঁজ ব্যক্তিদের শনাক্ত করা এবং শরিয়া ও আইনি মানদণ্ড অনুযায়ী দাফনের জন্য শহীদ কমিটি গঠন করা হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ ও দাতব্য সংস্থার কর্মীরা বলছেন, এখনও প্রায় 10,000 মানুষ নিখোঁজ রয়েছেন, যারা হয়তো সমুদ্রে ভেসে গিয়েছে অথবা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে। ভয়াবহ এই বন্যার কারণে দেরনার 30,000-এর বেশি মানুষ গৃহহীন হয়েছেন। এই তথ্য জানিয়েছে জাতিসংঘের অভিবাসন বিষয়ক সংস্থা IOM। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, চতুর্দিকে পাহাড় ঘেরা শহর দেরনার কাছাকাছি 2টি বাঁধ ভেঙে ভয়াবহ এই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, 30 মিলিয়ন ঘনবর্গমিটারেরও বেশি পানি শহরে প্রবেশ করায় শহরটি পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, পাহাড় থেকে নেমে আসা একটি নদীর পাড়ের পুরো আবাসিক এলাকা ভেসে গেছে। বহুতল অ্যাপার্টমেন্ট ভবনগুলো আংশিক ধসে গেছে। এহসান আব্দুল্লাহ, কালবেলা ডেস্ক।